বর্তমান সময়ে অনেকেরই বাসার ফ্যান্ডিমার অথবা রেগুলেটর নষ্ট হয়ে যাচ্ছে। আপনি হয়তো অনেক টাকা খরচ করে একটি ভালো মানের ফ্যান্ডিমার কিনছেন, কিন্তু দেখা যাচ্ছে তাও কিছুদিন পরে নষ্ট হয়ে যাচ্ছে। অথবা আপনি গ্যাং সিরিজের যে কালারের ফ্যান্ডিমার লাগিয়েছিলেন সেটি এখন আর পাচ্ছেন না। এই মুহূর্তে আপনার কাছে থাকা নষ্ট ফ্যান্ডিমারকে কিভাবে শক্তিশালী ফ্যান্ডিমার হিসাবে রূপান্তরিত করবেন সেটি আজকে ভিডিওর মূল বিষয়। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতেই আপনারা ডোরেন ব্র্যান্ডের দুটি ফ্যান্ডিমার দেখতে পাচ্ছেন। তো এই ফ্যান্ডিমার দুটি টোটালি সমস্যা ছিল, যে চলছিল না ভালোভাবে ফ্যানগুলো, মানে কন্ট্রোল করা যাচ্ছিল না ফ্যানটি। তো বাম সাইডে যে দেখতে পাচ্ছেন যে ফ্যান্ডিমারটি, এই ফ্যান্ডিমারটি আমরা অলরেডি মডিফাই করে মানে রিপ্লেসমেন্ট করেছি এর সার্কিটটা। তো কিভাবে করেছি আর খুব অল্প টাকায় কিভাবে করবেন, যেহেতু একটা ফ্যান্ডিমার নষ্ট হয়ে গেলে আপনাকে 400 থেকে 500 টাকা খরচ করে আপনাকে কিনতে হবে। তো সেটা যাতে না হয়, কেনা না দরকার হয়, যাতে আপনার 100 টাকা বা 90 টাকার ভিতরে আপনারা কিনতে পারেন, তো কিনে আর কি লাগাতে পারেন। তো সেটাই আজকে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। তো আমি এখানে কোনো কিছুই পরিবর্তন করছি না, যেরকম আপনাদের যে ফ্যান্ডিমার ছিল সেভাবেই আমরা রেখে দিয়েছি। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি কোথাও কোনো কিছুই করছি না। তো যেরকম তো সেরকমই আছে। আজকে আমরা দেখব, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটের উপর একটা সেফটি বক্স দেওয়া আছে। তো এটার মধ্যে যে এই যে আসলে লকগুলো আছে, এই লকগুলো আসলে আপনারা কেয়ারফুলি খুব যত্ন সহকারে আর কি এগুলো খুলবেন। তো যেহেতু আমার পূর্বের যে আমাদের যে আগে কাজটা করেছি ওটাই আসলে আমাদের এই লকগুলো আমি এটা ভেঙে ফেলেছিলাম। তো যাই হোক, আপনারা সাবধানতার সাথে এটা করবেন, নাহলে এটা লাগাতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমাদের সার্কিটটা এই যে বের হয়ে গেছে। তো আমরা করব কি, এই সার্কিটটাকে যেহেতু সার্কিটটা কাজ করছে না, তো সেজন্য আমরা কি করব, প্রথমে আমরা এই ক্যাপটাকে খুলে নিয়েছি। তো এরপর এই যে আমাদের যে গ্যাং সুইচের যে উপরে যে কাভারটা, সেটা আমরা এভাবে খুলে নিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছেন কোথায় কিভাবে কি আছে আমাদের এই যে একটা আমাদের যে ভ্যারিয়েবলটা, যেটাকে বলে ভ্যারিয়েবল, যেটা আমরা মানে আমরা ঘুরাই, যেটাকে কম বেশি করি। তো এই জন্য আমরা একটা নোজ প্লাস নিয়ে নিয়েছি। তো নোজ প্লাস দিয়ে আমরা স্ক্রুপটাকে খুলে নেব। তো একটা কথা বলে রাখি আপনাদের, যে এখানে আসলে বিটি 136 137 একটা মসফেট থাকে, ওই মসফেটটাই বিশেষ করে সমস্যা থাকে। তো আপনারা যদি কোথাও থেকে কিনে যদি লাগাতে পারেন, তবে আপনার আগের মতোই সেম কাজ করবে। তো এগুলো আসলে অরিজিনাল তারা লাগায় না বিধায় এই সমস্যাগুলো হয়, কিছুদিন পরে আসলে আর কাজ করে না, ফ্যানগুলো কন্ট্রোল করা যায় না। এই দেখতেই পাচ্ছেন যে এই মসফেটটাই আসলে মূলত সমস্যা করে। আর যে এখানে ভেরিয়েবলটা আছে, ভেরিয়েবলটা খুব উন্নত মানের ভেরিয়েবল দেয়া আছে। তো এটা আমি খুব কোয়ালিটিফুল আমি মনে করি যেটা ছিল, কিন্তু যাক, এটা নষ্ট হয়ে গেছে বিধায় এর কোনো মূল্য নেই এখন আমার কাছে। তো এখন এখানে আমরা রিপ্লেসমেন্ট হিসাবে আমরা নতুন একটি আসলে পিয়ানো টাইপ, যেটাকে আমরা বলি, আমরা যেটা লাগাবো যেটার উপরে, সেটা হচ্ছে আমরা গ্যাং টাইপ, হ্যাঁ, আর এটা হচ্ছে পিয়ানো টাইপ। যেহেতু এটা কাঠের ঘরে বা কোথাও ওপেন ওয়্যারিংয়ের উপরে করা হয়, তো এটাকে খুলে আমরা এর যে সার্কিটটা সেটা দেখব যে এখানে খাটে কি না। ঠিক আছে, তো আপনাদের সেটাই আমি আজকে দেখাচ্ছি। তো আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আমরা স্ক্রুগুলোকে সুন্দরভাবে খুলে নিচ্ছি। তো খুলে নেবার পরে আমাদের যে বডিটা আছে আমাদের যে রেগুলেটরের, সেটা আমরা খুলে নেব। তো দেখব এখানে অনেক সময় এটা খুলতে গেলে এই তার দুটো বের করা যায় না, একটা টাইট বাজে এই সুপারস্টারের, যেহেতু এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট। যারা বাইরের কান্ট্রি থেকে দেখবেন তারা অবশ্যই আপনাদের দেশের যে ভালো মন্দ যে রেগুলেটরগুলো আছে সেগুলো দেখে অবশ্যই ক্রয় করবেন, তারপরে এগুলো লাগাবেন। কারণ ওর থেকে কোনো অংশেই এই রেগুলেটরগুলো কম না, এটা মনে রাখবেন। আপনি দামি দামি ব্র্যান্ডের বা নামি দামি ব্র্যান্ডের আসলে যে রেগুলেটরগুলো লাগাবেন, তার থেকে এটা কোনো অংশেই কম হবে না। তো এজন্য আমরা এটাকে খুলে নিয়ে সুন্দরভাবে আসলে রেডি করছি। তারপরে আমরা আমাদের যে গ্যাং সিরিজের যে বোট আছে সেই বোটটার সাথে লাগিয়ে দেবো, সেজন্য আমরা খুলে নিয়েছি সব কিছু, যা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো এরপরে আমরা যে এই আমাদের খোলা হয়ে গেছে আমাদের যে ভেরিয়েবলটি, মানে রেগুলেটর যে সার্কিটটা, তো এটা আপনারাও তৈরি করতে পারেন। আমি আশা করি এরকম একটা ভিডিও দেবো যে আপনারা কীভাবে রেগুলেটর তৈরি করবেন। তো এটা কত মানের, কত কি সাইজ, কোথায় কত মানের রেজিস্টার ক্যাপাসিটার দেওয়া হয়েছে, সব কিছু আমি বিস্তারিত দেখাবো সেই ভিডিওতে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই আসলে থাকবে ভিডিওটি। তো তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে সুইচ যে আছে, সুইচটা আমাদের অ্যাকুরেট আছে।
আর এটা যে আমাদের যে ভেরিয়েবলটা, সেই ভেরিয়েবলটা আমরা এখন লাগিয়ে নেব আর দেখব আমাদের ওখানে খাটে কিনা, আমাদের এই একুরেট এ প্রান্তে আমাদের খাটে কিনা। আর এই যে তার যে প্রান্তে আছে এই প্রান্তটা আমি উপরে দিচ্ছি, মানে আমি একুরেট করে নিয়েছি যে এই দিকে মানে ডান দিকে ঘুরালে অন হবে, বাম দিকে ঘুরালে অফ হবে, সেই জন্য আমি মিডলে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন তারটা আমি উপরে রেখেছি। তো এইটা আপনারা একটু খেয়াল করে লাগিয়ে নেবেন, যে অনেক সময় উল্টো পাল্টা হলে দেখবেন যে নিচ থেকে অন অফ হয়, মানে অন অফ হইতে আছে আপনার কন্ট্রোলটা। তো সেটা আপনারা একটু বুঝে লাগিয়ে নেবেন, এটা বোঝানোর কিছু নাই। আপনারা একবার ভুল লাগালে আসলে সঠিকটা বুঝতে পারবেন যে এটা না, এটা এভাবে হবে। তো আমরা আবার নোজ প্লাস দিয়ে এটা সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। এখন আমরা দেখব যে এই উপরের যে কাভারটা দিয়ে যে এটা আসলে উপরে কাভারের যে মানে সেফটি একটা বক্স থাকে, সেই বক্সটা লাগে কি না, এটার সার্কিট আর ওটার সার্কিটের একটা মাপ এক কিনা সেটা আমরা একটু দেখব। তো সেজন্য আমরা একটু কাভারটা নিয়ে দেখব যে এখানে একটু অ্যাকুরেট খাটে কিনা। তো একটা কথা বলে রাখি, এখানে যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এই সার্কিটটাও কিন্তু কোনো অংশে ওটার থেকে কম নয়। আমি বারবার বলছি এই কথাটা, আপনারা ভাববেন না যে ছোট বলে আসলে এটা হবে কি না, আসলে না। ফ্যান তো ফ্যানই, এটাই মনে রাখবেন যে ফ্যান তো ফ্যানই, একটা ফ্যান 100 ওয়াট 150 ওয়াটই হবে, এর বেশি হবে না। তো যাই হোক, আপনারা দেখে রাখুন যে কীভাবে কি কানেকশনটা হয়েছে কোথা থেকে। তো এখানে আসলে কোনো কারচুপি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিজেরাও এটা করতে পারবেন আপনার বাসা বাড়িতে, যদি এই টেস্টার প্লাচ এগুলো থাকে তাহলে আপনি নিজেই পারবেন, কারণ মিস্ত্রি দরকার হবে না। তো এই যে দুটি আমাদের যে টেম্পারেচার যে ফাঁকা জায়গা আছে টেম্পারেচার জায়গার জন্য, তো এই টেম্পারেচারের যে ফাঁকাগুলো আছে এই ফাঁকাগুলো দিয়ে আমরা এই তার দুটোকে বের করব। আসলে মডিফাই কাজ তো, যেহেতু ওইটার সাথে ওই সার্কিটের সাথে সার্কিটে কোনো মিল নেই, যার কারণে আমাদের যে এটা যেভাবে আর কি সেট হয় সেইভাবেই আমরা আর কি এটাকে কানেকশন করব। দেখতে পাচ্ছেন চাপ দিয়ে আমরা এটাকে ওই যে আমাদের যে কানেক্টর ছিল ওখানে যেটার সাথে লাগায় সেটা আমরা লাগিয়ে ফেলেছি। তো অবশ্যই আপনারা একটু ভালোভাবে একটু খেয়াল করে দেখবেন যে কোথাও কোনো আসলে ফল্ট আছে কি না, আমার সেটা আমাদেরকে কমেন্ট করে আমাদের ধরিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি লাগানো হয়ে গেছে আমার, আমি কাভারটি কমপ্লিট করে দিয়েছি। তো এরপরে উপরে যে আমাদের যে গোল্ড যে আমাদের ভ্যারিয়েবলের যে উপরে থাকে ক্যাপটা, সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো এটাও আপনারা বুঝে দিবেন যে এটাও কিন্তু একটা ওই যে গোল করে একটা চিহ্ন দেওয়া আছে আমাদের ভ্যারিয়েবলটার উপরে, এই যে ক্যাপটার উপরে, সেটা কোন দিকে অন হয় কোন দিকে অফ হয়, কতটুকু বাড়ালে কী হয়, এটা আপনারা বুঝে আপনাদের মন মতো আপনারা দিয়ে দিবেন। তো যাই হোক, এরপরে আমি কানেকশনটা দেখাবো যেটা কীভাবে কানেকশন করবেন, যারা অনেকে জানেন না রেগুলার কানেকশন। আমার অলরেডি একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখানে আপনারা দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের রেগুলেটরের যে তার ছিল, কালো তারটাকে আমরা সুইচের সাথে কানেকশন করে দিয়েছি, এবং কালো তারের পাশে যে পয়েন্টটা আছে ওখানে আমরা সরাসরি ফেজটা ইন করব। আর যে লাল তারটা দেখতে পাচ্ছেন ওটা থেকে আমরা ফ্যানের যে বাকি প্রান্তটা লোডের সেটা আমরা দিই। আশা করছি আপনারা সবাই লাগাতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।